হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গত পর্বে আমরা দেখেছিলাম কয়েকটি ডাক্টের মেজারমেন্ট সেন্ট্রাল এয়ার কন্ডিশনের, কীভাবে আমরা ডাক্টের মেজারমেন্ট করি। আজকেও সেই পর্বেই একটি ছোট ভিডিও, একটি ব্রাঞ্চের যে মেজারমেন্টগুলো, ডাক্টের যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের মেজারমেন্টগুলো আমরা কীভাবে নিই। ব্রাঞ্চের মেজারমেন্ট শুরু করার আগে চলুন আমরা দুটি ব্রাঞ্চ অটোক্যাডের মাধ্যমে বানিয়ে নিই, দেখি কীভাবে বানায়, অটোক্যাডের মাধ্যমে কীভাবে ব্রাঞ্চগুলো তৈরি করি। সিঙ্গেল লাইনের যে ব্রাঞ্চ আছে এই ব্রাঞ্চের আমি 3 পার্ট লিখছি। যেমন এটা 20 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি। তো আমরা এখন এই ব্রাঞ্চটা যেভাবে হিসাব করি, এটা সাধারণত আমি, যদিও আমার ড্রয়িংয়ের হাত খুব খারাপ, তারপরেও চেষ্টা করতেছি আপনাদের বোঝানোর জন্য। হচ্ছে 20 ইন্টু 10, হচ্ছে 10 ইন্টু 10, আর এই পাশ হচ্ছে 12 ইন্টু 10। তো আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে যে এলবোটাকে আমরা ফুল মাপে রাখে দিই। এলবোটা যদি ফুল মাপ হয় তাহলে আমি অলরেডি এর আগের ভিডিওতে এলবো কীভাবে মেজারমেন্ট করে সেই জিনিসটা আমি দেখাচ্ছি। আপনারা চাইলে আগের ভিডিওটি দেখতে পারেন। তো আমি এলবোর একটা লেন্থ ধরে নিচ্ছি 30 ইঞ্চি।
তো এলবোর পরিমাপটা জানি, তারপরেও তো আমি যদি এখন এটাকে মাপ করি তাহলে এখানে আমার হচ্ছে 12 × 10। তো আমার সেম এলবোর মতো হয়ে গেল, দুই পাশে এলবোর দুই সাইড যে আছে সেটা হচ্ছে সমান থাকতেছে। তো আমি এটা ডাক্টের মধ্যে হিসেব করতে পারি, 12 + 10 × 2 হচ্ছে লেন্থ 30। এটা গেল একটা। আর এই পাশে যে পার্টটা রয়েছে সেটার জন্য এক পাশ হচ্ছে আমার 10 × 10 ইঞ্চ, আর এক পাশ হচ্ছে যেহেতু 20 থেকে আমার 12 চলে গেছে, তো 8 × 10। সেক্ষেত্রে এটা দেখা যায় একটা রিডিউসের মতো হয়ে যায়। রিডিউস বলতে হচ্ছে রিডিউসারের মতো হয়ে যায়। সো রিডিউসারের মেজারমেন্টটা তো আমি আগেই বলছি যে আমরা রিডিউসারের মেজারমেন্টটা কীভাবে করি। 10 + 10 + 8 + 10 ইন্টু লেন্থ। এটার লেন্থ আমরা ধরে নিই 24 ইঞ্চ। 24। তো দেখি এটা কত এফেক্টি আসে। আচ্ছা, 1320 SQ ইঞ্চ। এফেক্টিতে দিলে আসে হচ্ছে 9.166 or 167। আর পরেরটা into 24 আর এটা হচ্ছে 912 SQ ইঞ্চ। এফেক্টিতে করলে আসে হচ্ছে 6.33। এই হচ্ছে আমাদের হচ্ছে এই যে ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চ ওয়াই ব্রাঞ্চ। এটা ফুল ওয়াই ব্রাঞ্চ না, ওয়াই ব্রাঞ্চ আরেক ধরনের হয়, সেটা পুরোটা দুই পাশ এলবো টাইপের, সেটা এরকমটা হয়। এটা সাধারণত হচ্ছে দুই পাশ এলবো করে নিলেই হয়ে যায়। আর যদি হচ্ছে এক পাশ কম আর বেশি থাকে সাইজে, তাহলে একটা রিডিউস এলবো আর একটা হচ্ছে ফুল এলবো ধরলেই হয়ে যায়। না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে ফুল এটার একটা ভিডিও বানানোর চেষ্টা করব। ওয়াই ব্রাঞ্চের যে অন্য আরেকটি ওয়াই ব্রাঞ্চ রয়েছে, এই ওয়াই ব্রাঞ্চের মেজারমেন্টটা আমরা কিভাবে নেই এটা দেখি। এটা যদি আমার 30 ইঞ্চি হয়, আমরা দুইটা এলবো হচ্ছে দুই পাশ থেকে নিয়ে নিলাম হচ্ছে 12 ইঞ্চি করে। 12 24, আর যেটা থাকে সেটা হচ্ছে 6 ইঞ্চ। তাহলে আমি হচ্ছে দুটা এলবো এবং একটা রিডিউসার যদি মেজারমেন্ট করি, সেক্ষেত্রে এই ব্রাঞ্চটার পুরোটা আমি পুরো এরিয়াটা পাবো। তাহলে আমি সেভাবেই মেজারমেন্ট করি। 12 + 10 × 2 ইন্টু লেন্থ 30 ইঞ্চি ধরছিলাম, 30 ইঞ্চ। তাহলে আমার এটা আসে হচ্ছে 9.167 × 2। হচ্ছে 18.334 SQ/FT। আর যে রিডিউসটা আছে, রিডিউসের আমরা আগেও বলছি 10 + 10 + 6 + 10 ইন্টু রিডিউসের যেটা ধরছিলাম এর আগেও 24, 24ই লেন্থ ধরি 24। সেক্ষেত্রে আমার আসে হচ্ছে
10 plus 10 plus 6 plus 10 into 24 তাহলে এটা আসলে আমার হচ্ছে 864 SQ ইঞ্চ। তো SFT-তে করলে হচ্ছে 6 SFT। এই হচ্ছে আমার হচ্ছে এই ব্রাঞ্চটা আমরা যেভাবে হচ্ছে মেজারমেন্ট করি, আমরা সাধারণত লোকাল ভাষায় এটাকে হচ্ছে টি বলি। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আগামী দিনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।